পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত, কর্ণ নাম যার অধিরথ সুত পুত্র রাধা গর্ভজাত, সেই আমি কহ মোরে তুমি কে গো মাতর। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সঁচ পোলাচ তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করা খাতে শৈল তুষারীর মতো, তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশিকর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে চর্মমূর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যা কস্তা চলে সন্ধ্যার তিমির আসু নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি? অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গনি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতীত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগাই জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল পানে দাঁড়াই রহিলে, সেই লজ্জাভাখানে দহিল যাহার বক্ষ উগ্নি সমতে যে কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রুবারী রাশি উদ্দেশ্যে তোমারে শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করিপথ রঙ্গমাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিবল, তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে সুত বৃদ্ধি প্ররমিলে পিতৃ সম্ভাষণে, ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেই ক্ষণে পরম গরবে বীর বলে যে তোমারে অগভীর মনি আসিছিল, আমি সেই অর্জুন জননী। প্রণমি তোমারে আছে রাজমাতা তুমি, কেন হেথায় একাকিনী এ যে রণভূমি, আমি কুরুসেনাপতি। পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন, ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার, এসেছি তোমারে নিতে কোথা লবে মোরে। তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ ক্রোড়ে, পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরবতী, মোরে কোথা দিবে স্থান। সর্প উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্পপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি
কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা, সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে, কহমরে দূতপণে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোররে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে, মাতৃ অঙ্গে মাম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপী আছে দিকে দিকে, লুপ্ত চারিধার সপ্তহীনা ভাগীরথী, গেছে মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মৃত আলোয়ে চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তবু বাণী স্পর্শিতেছে মুক্ত চিত্ত মম, অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার, আমারে ঘেরিছে আজি রাজমাতা ওই, সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ, অমনি মেলাই মূর্তি ঋষার্ত উৎসুক, স্বপনের চিহ্ন করি সেই স্বপ্ন আজি, এসেছে কি পাণ্ডব জননীর রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে, হেরো দেবী পরপারে পাণ্ডব শিবিরে, জ্বলিয়াছে দীপালো এপারে অদূরে, কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে, করশব্দ উঠেছে বাজিয়া, কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়, তবে চলে আয় বৎস তবে চলে আয়, যাব মাত চলে যাব, কিছু শুধাব না করি সংশয়, কিছু না করি ভাবনা, দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ ভেরে জয় শঙ্খ, মিথ্যা বলে হয় রণহিংসা, বীর খ্যাতি জয় পরাজয়, কোথা যাব লয়ে চলো, ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ, স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে, কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, কোথা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি, সুন্দর উদার তোমার নয়নে, দেবী কহ আর পার আমি পুত্র তব, পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে, কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করে অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে, নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে, মাত নিরুত্তর লজ্জা তব ভেদ করে অন্ধকার স্তর, পরশ করেছে মোরে সৎপঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু, থাক থাক তবে কহিও না কেন তুমি ত্রিচিলে আমারে, বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ, সে কথার দিও না উত্তর, কহ মোরে আজই কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে।
হে বৎস, ভৎসনা তোর শতভদ্র সম বিদীর্ণ করিয়া দিক, এ হৃদয় মম শতখণ্ড করি। ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র ভক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে, বাহু মোর ধায় খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে, আপনারে তপ্ত করি করিছে আরতি বিশ্ব দেবতা। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, যাবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতাই, সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে তেজে জ্বলুক অনল, পাপ দগ্ধ করে মোর করুক নির্মল। মাতুক দেহ পদধূলি, দেহ পদধূলি লোহ অশ্রু মোর, তোরে লাভ বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুত পুত্র নহ তুমি রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্প অপমান, এসো চলি যেথা আছে তব পঞ্চ ভ্রাতা। মাত সুত পুত্র আমি রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক কৌরব, পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি তারে। রাজ্য আপনার বাহু বলে করি লহ হে বৎস উদ্ধার, দুলাবেন ধাবন ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর, সারথি হবেন রথে ধৌম্য পুরোহিত, গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিত, অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাস, তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাইয়ে দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর ভ্রাতা মোর মোর রাজপুর, এক মুহূর্তে মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধায় যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মরে। বীর তুমি পুত্র মোর ধন্য তুমি, হায় ধর্ম একই সুকঠোর দণ্ড তব, সেই দিন কে জানিত হায় খোঁজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে, এ কি অভিশাপ? মাত করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে, প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে, ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধক্ষণে, অনন্ত আকাশ হতে পশিতেছে মনে, জয়হীন চেষ্টার সঙ্গী আশাহীন কর্মের উত্তম, হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ তেজিতে মোরে করুণা আহ্বান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান। আমি রব নিষ্ফলের হতাশের দলে, জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী। দীপ্তহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয়লোভে যশলোভে রাজ্যলোভে ওই বীরের সৎপতি হতে ভ্রষ্ট নাহি কই।